রিমি It's আর such a আরমান lovely day for a একই walk. কলেজে পড়ত। It is. প্রথমে Fresh তারা air is শুধু nice. বন্ধু I'm ছিল। glad we ran into each other. লাইব্রেরিতে একসাথে পড়া, ক্যান্টিনে চা খাওয়া, ধীরে ধীরে বন্ধুত্ব ভালোবাসায় বদলে গেল। আরমান I খুব love how শান্ত cozy it স্বভাবের, is in here. আর রিমি Especially সবসময় with you. হাসি খুশি। It's perfect. It একদিন really is. বৃষ্টির মধ্যে আরমান বলল, আমি তোমাকে ভালোবাসি। রিমির চোখে জল এসে গেল, কিন্তু সেটা ছিল আনন্দের। তারা স্বপ্ন দেখত একসাথে ভবিষ্যৎ গড়ার। পড়াশুনো শেষ করে দুজনই নিজেদের স্বপ্ন পূরণ করল। পরিবারকে রাজি করিয়ে তারা বিয়ে করল। তাদের ভালোবাসা ছিল বিশ্বাস, সম্মান আর বন্ধুত্বের ওপর তৈরি, যা সময়ের সাথে আরও গভীর হল।